বেঙ্গলি কুকিং অ্যান্ড ব্লগের পক্ষ থেকে সকলকে নমস্কার। আজ আবার একটি রেসিপি নিয়ে হাজির। আজকের রেসিপি মিক্স চিকেন পিৎজা। মিক্স চিকেন পিৎজাতে আপনার পড়বে চিকেন, সুইট কর্ন, পনির, এইসব নানা রকম দিয়ে মিক্স চিকেন পিৎজা। এর আগে আরেকদিন দেখিয়েছিলাম আমি যে চিকেন পিৎজা, তো আজকে চলুন দেখাবো মিক্স চিকেন পিৎজা। তো মিক্স চিকেন পিৎজা করার জন্য আমি এখানে পিৎজা ব্রেড নিয়ে নিয়েছি একটা। এরপরে দেবো আমি মিউনিস, সরি মিউনিস নয়, ভুল বলেছিলাম, অ্যাকচুয়ালি পিৎজা সস। তো পিৎজা সস দিয়ে দেবো, আর দিয়ে দেবো আমি এখানে মিউনিস। মিউনিস আর পিৎজা সসটা একটু ভালো করে মিক্স করে নেব, দিয়ে ব্রেডের চারিদিকে লাগিয়ে নেব, দেখতেই পেয়েছেন। তো এরপর যেটা করতে হবে, এরপর হচ্ছে আমি এর মধ্যে যে ভেজিটেবলগুলো আছে, ভেজিটেবল বলতে আপনার গ্রিন ক্যাপসিকাম, রেড ক্যাপসিকাম, ইয়েলো ক্যাপসিকাম আর পেঁয়াজ, এটাকে ভালো করে সাজিয়ে নেবো পিৎজার উপর, পিৎজা ব্রেডের উপর। এবার রেড ক্যাপসিকামটাও দিয়ে নেবো এইভাবে, ঠিক। তারপরে গ্রিন ক্যাপসিকাম, এরপরে দেবো পেঁয়াজ, এরপরে দেবো সুইট কর্ন, এরপর দেবো পনির। পনিরটাকে আমি হালকা ভেজে রেখেছিলাম আগেই, ঠিক আছে, সেই পনির। এরপর দেবো এর মধ্যে চিকেন, চিকেনের পরিমাণটাও দেখতে পাচ্ছেন, সবগুলোরই পরিমাণটা দেখতে পাচ্ছেন। কারণ আমি যদি বাড়িতেই করব, ভালোভাবে না করব, তাহলে বাড়িতে করে কী লাভ, দোকান থেকে কিনে আনাই তো ভালো। দোকানের পিৎজা তো অবশ্যই খেয়েছেন, বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, অবশ্যই দোকানের থেকে বেশি টেস্টি লাগবে, বুঝেছেন। এরপরে দেবো হালকা পরিমাণের উপরে মিউনিস, তারপর দেবো এটার উপরে চিলি ফ্লেক্স, এরপরে দেবো অরিগানো, এরপর দেবো চিজ, দেখতেই পেয়েছেন চিজের পরিমাণটা কতটা বেশি, খেতেও সেরকমই টেস্টি লাগবে। হয়ে গেছে, তবে এরপর পরে এটা ওটিজির মধ্যে দিয়ে নেবো। মিক্স চিকেন পিৎজা এরপর ওটিজির মধ্যে যাওয়ার জন্য রেডি। তো চলুন, ওটিজির ট্রেটা নিয়ে নিয়েছি, আপনি নিয়েছি, একবারে নিচের দিকে দেবো,
আর ওটিজি ডবল এলিমেন্ট অন করব আর আধ ঘন্টার জন্যে টাইমার দেবো। তো চলুন আধ ঘন্টা পর ফিরে আসছি। আমাদের মিক্স চিকেন পিৎজা অলরেডি 30 মিনিট হয়ে গেছে, ওটিজি অটোমেটিক অফ হয়ে গেছে। চলুন বের করে নিয়ে যাক। পুরো গরম ভাব বেরোচ্ছে একদম, দেখুন কত সুন্দর হয়েছে। দেখতেই পেয়েছেন কত সুন্দর হয়েছে, একটা মিক্স চিকেন পিৎজা কমপ্লিটলি রেডি হয়ে গেছে। এরপর আমি চিকেন পিৎজাটি কেটে নেবো। দেখতে পেয়েছেন যে উপরে চিজের যে স্টাফিংটা কত সুন্দর হয়েছে, আর স্টাফিংটা দেখুন কত সুন্দর, মানে গলে গেছে চিজটা, এবং উপরে যে একটা হালকা যে পুরা টাইপের রিয়াল সেটাও চলে এসেছে। চলুন কেটে নেওয়া যাক। পিৎজাটা কেটে নেবো। আমার কাছে ছুরি আছে, অন্য পিৎজা কাটার ইয়ে নেই, তো আমি ছুরি দিয়েই পিৎজাটা কেটে নেবো। পুরো গরম, দেখতেই পাচ্ছেন একটা ভাপ উঠছে। পুরো গরম একদম। কাটা হয়ে গেছে, সেটা আমি তুলে দেখাচ্ছি। দেখুন, তো এরকম আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশন আইকনটি দাবি রাখুন, যাতে ভালো ভালো ভিডিও পৌঁছাতে পারে। আর অবশ্যই ভিডিওটি দেখার পর বাড়িতে বানান, বাড়িতে বানিয়ে খেয়ে টেস্ট করে কমেন্ট বক্সে কমেন্ট করুন কেমন হয়েছে না হয়েছে। আর সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চলুন আবার পরে দেখা হবে।